নারায়ণ নমস্কৃত নরশৈব নরোত্তমং দেবীং সরস্বতী শৈব তত জয় মুদিরায় বন্দে বিষ্ণুপ্রাণ দেবীং দায়িত্ব দুঃখ নাশিনী ক্ষীরোদ পুরীং কেশব কান্তান বিক্ষোভক বিলাসিনী দোল পূর্ণিমানিসে নির্মল আকাশ মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা পাতা সুখে আলাপন হেনকালে বিনা করে এলো মুনিবর উপনীত হইলে আসি বৈকুণ্ঠ নগর ধীরে ধীরে যুগলেতে কইলা পনতি কইলেন নারদমুনি লক্ষ্মী দেবী প্রতি কি কারণে আজ তাই লক্ষ্মী জিজ্ঞাসিলা পদে পথে পুনরায় ঋষি নিবেদিলা কেন মাগো নরপতি তব অবিচার চঞ্চলা চপলা প্রায় ফেরো দাঁড়ে দাঁড় ক্ষণকাল তরে তব নায়িকতা স্থিতি সেই হতে নরনারী ভোগায় দুর্গতি সতত কুকুররত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুকরণ অন্যভাবে শীর্ণকায় বলেন্দ্র সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কি প্রিয় কেউ প্রিয় প্রাণাদিক পুত্রকন্যাকণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বলদ্বীপে প্রকাশিয়া কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কইলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফলুয়া জানিবে নিশ্চয় চঞ্চলা আমার বলে কিসের লাগিয়া ইয়ার কারণ তব শুনো মন দিয়া শাসনাই মানে দেখো যত নারী নর অশাসকের স্বাস্থ্য জ্ঞান করে নিরন্তর অনাচারে ভরাইল সকল সংসার অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন পরধর্ম পর শিক্ষা করিছে অর্জন দিবানিত অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা গিয়েছে সংসার উচ্চ হাসি কটুকথা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন যথায় তথায় করে স্বেচ্ছায় গমন নাই দেয় ধূপদীপ প্রতি সন্ধ্যাকালে সতী সিন্ধু শোভা নাই পরে ভালে প্রভাতে দেয় না কবু গোময়ে ছড়া ঘৃণা নাই করে তারা এর অবস্থা পড়া লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন পাঠাইছি মর্তলোকে সুখের কারণ ক্ষণিকে সুখে তারা ভুলে আমায় অকার্যে কুকার্যে সংসার মজায় শ্বশুর শাশুড়ি প্রতি নয় ভক্তিমতী কটুপক্ষ কয় সদা তাহাদেরই প্রতি পতির আত্মীয়গণে না করে আদৌ থাকিতে চায় সদা হয়ে স্বতন্ত্র লজ্জাদি গুণ যত রমণী ভূষণ একে একে সব তারা করিছে বর্জন অতিথি দেখলে তারা রুষ্ট হয় মনে পতির অগ্রেতে খাত যত নারীগণে স্বামীরে করালা না শুনে বচন ছাড়িয়াছি প্রধর্ম ছেড়েছে রন্ধন নারী সঙ্গে নরগণ সময় কাটায় মিথ্যাচারা সত্য কথা কবু নাই কয় শতত আড়ম্বরে করে জ্বালাতন চঞ্চলের প্রায় পীড়িতায় সে কারণ ঈশাদের হিংসাপূর্ণ তাদের হৃদয়ে পরশী কাতরচিত কুটিলতাময় দেবদ্বিজে ভক্তিন তুচ্ছ গুরুজন সদাই আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তি লাগিয়ে অখাদ্য ভোজন তারই ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ পতিকে এরূপ পাপের আগার অচল হইয়া বলে থাকি কি প্রকার ত্যাগে এসব দোষ হলে সদাচারী নিশ্চলা হইয়া থাকি আমি বিবাহ করি এত শুনি মুনিবর কয় ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নরগণে কেমনে পাইবে নারী তব পদ ছায়া অবদয়া মই তুমি না কইলে দয়া সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কহ মাত কৃপা করি আর বিধান মানবে দুঃখেরই কাঁদে মোর প্রাণ নারদের বাক্যে লক্ষ্মী দয় বুঝিল মধুর বচনে তারে বিদায় করল নরনারী দুঃখেরই কাঁদিছে অন্তর প্রতিকার আমি বাছা করিব সত্তর অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে মরতে দুঃখ নাশ করিব কেমনে কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কয় লক্ষ্মীপতি উতলা কি হেতু প্রিয় স্থির করমতি মন দিয়া শুনো সতী আমার বচন লক্ষ্মীপত নরলোকে কর প্রচারণ প্রতিগুরু বাড়ি মিলি যত নারীগণে পুজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে বাড়িবে ঐশ্বর্যতায় তোমার কৃপায় সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয় নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন করিলা মধ্যপত প্রচারণে অবন্তী নগরে গিয়া হইল উপনীত দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত নগরের অধিপতি ধনেশ্বর রায় অপার ঐশ্বর্যতার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য দেশ পালিত সবাই সদা পুত্র নির্বিশেষ এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর শাসনময়ে যথাকালে গেলা লোকান্তর ভার্যার কুয়োক জলে সপ্ত সহদর পৃথক হইলা সবে কিছুদিন পর হিংসাতে অলক্ষ্মী যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর এই সকল দোষেরই কুপিত অন্তরে লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্তরে বিদ্যাধনের সর্বপত্নী নিজ ভাগ্যদোষে না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে চলিলা বনেতে বিদ্যা ত্যাগীদের জীবন অদৃশ্যের ফলায়ন ঘটন অন্যভাবে শীর্ণকায় মলিন বসন চলিত শপথি নারী করেছে রোদন
হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী উপনীত প্রতিমধ্যে হইল আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসা বিদ্যারে, কি জন্য এসেছে তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয় তুমি, কাহার ঘরণী, কে হেতু মলিন মুখ কহ বাছুনি? বিদ্যা বলে, শোনো মাতো আমার কাহিনী, পতি না আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গিয়ে লক্ষ্মী অধিষ্ঠান। সোনা সংসার মোর ছিল ধনজনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলেকার সুখ শান্তি যত, গৃহতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাতারি হয়েছে এখন, শতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারিয়া তাদের তাড়না, তাদের জীবন আমি করেছি ভাষণা। নারায়ণী বলে, শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গিয়ে ফিরে করো লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তপপুরো মত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আমের পলক দিবে তাই এক গোটা। আসন সাজায় তাই দিবে গোয়াপান, সিন্দুর গুড়িয়া দিবে ব্রতের বিধান। ধূপদীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বলের হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উড়ু দিয়া প্রণাম করিবে, ভক্তিমানে ওখানে সিন্দুর পড়াবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মানা লক্ষ্মী দেবী বারে। যে গৃহে ব্রত কথা হয় 12 মাস, অতত তার গিয়ে করি যে নিবাস। তারি গিয়ে বাধারব হইয়া অচলা, পূর্ণ করি ভক্তবাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হবে, প্রতিপুত্র লয়ে সুখে 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, রাখিবে তন্ডুল তাই এক মুঠা করে। সঞ্চয় পতুয়া জানিবে নিশ্চয়, এরপরে উপকার পাবে অসময়। ছাড়ি হলো সোতা সোতা কাটিবে যতনে, অন্ন বস্তু কষ্ট যাবে মহাত্মা বাচনে। প্রসন্ন থাকিবে আমি কইলাম সার, যাও গিয়ে করমাতা ব্রতের প্রচার। এতে কইয়া লোকে নিজ মূর্তি ধরি, দিলা দর্শন বিদে দেবী কৃপা করি। দেখিয়া হইলা পিতা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোন, সুধরেন আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কয়, প্রথমর সংসারে প্রচার, অচির হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণবাসে থাকিবে তোমার, পূর্ব শান্তি ময় তবে হইবে সংসার। এত কই লক্ষ্মী দেবে হইল দর্শন, রিচে দিতে বিদ্যা গিয়ে কইলা গমন। আসিয়া বধূগণে বিদ্যা কইলা বর্ণন, যেটুক ঘটিল মানে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বিদ্যা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তারে। মিলিসা বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহায়তা, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী কইলা তত পুনরাগমন, অচির হইল গৃহ শান্তিনিকেতন। দৈব যুগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়। ব্রত কথা শুনি তার ভক্তি বুঝিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতিতার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে, ভিক্ষা করি যা পায় খায় দুইজনে। তাই নারী মনে মনে কইলা বাসনা, প্রতিদিন নিরক্ষর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তি মনে এও লইয়া পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এইরূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলিত লক্ষ্মীব্রত করে। শ্রীনগর বাসী এক বণিক তনয়, দৈব যুগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধু তনয় বলে কি ব্রতইতে কি বা ফরত হয়। সদাকর বাক্য শুনি বলে প্রতিজ্ঞান, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। মন প্রাণ দিয়া যে বা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইয়া শুনি সদাকর বলে অহংকারে, যে জন অভাবে তাকে সে পুজো উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, অন্যপক্ষ কবু আমি না শুনি কখন। গর্বিত বচন লোকে সইতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাইলে তাহারে। এতে কইয়া বাণী লক্ষ্মী করিহালা, নানা দেবে পুণ্যতরী বাণিজ্যেতে গেলা। দৈব যুগে লক্ষ্মী কবে সাই সাধুজন, তরি সহ জলমধ্যে হইলা মঙ্গল। হৃষ্ট কালয় আদি যা ছিল তার, বজ্রঘাতে দগ্ধ হয়ে হইল ছাড়খাড়। দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনা সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে তারে তারে, জঠর জ্বালাই গেলা দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে বেয়ে সাধু মহাশয়, দুনয়ন অসুচরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিল আমন, অধম সন্তান আমি অতি অবাজন।
সাধু দুর্দশারী দয়া বুঝিল করুণ হৃদয় লক্ষ্মী সকলেই বলিল দক্ষ দূর তরে তরে করিয়া কৌশল পাঠা অবন্ধু ধামে করি ভিক্ষা ছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে উপনীত করাইল অবন্তী নগরে। হেরে তাতে লক্ষ্মীপত করে নারীগণ স্মরণ হলো তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে অহংকারে দোষে লক্ষ্মী তাইছিলেন মুখে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করিছে লক্ষ্মী স্তুতি সাধুর নন্দন। ক্ষমমতে দাসের যত অপরাধ তোমারই মোর ঘাটু অতি পরমাদ। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া প্রণী বিবেকে মাধব দেহ পদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতর পরমা প্রকৃতি কোপাতি বর্জিতে তুমি মূর্তি মূর্তি ধীতি। সতী সাধ্যি রমণী তুমি মপমা ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। সুরনরে সকলের সম্পদ রূপিণী জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী। রাসতী জাতি দেবী তুমি দাসেশ্বরী তব সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীর সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদীপ মন্ডলে গৃহলোকে রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী সাবিত্রী বিরিঞ্চিপুরের বেদের চরণী। কৃষ্ণপ্রাণের সুরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি আপনি ছিলে দাপরের রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দাগোপরাণী নন্দলয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পকবনে চম্পকেশ্বরী শতসিংহে শৈলে তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্জে তুমি মালতী। কুন্দদন্তীর নাম ধরো তুমি কুন্দবনে তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ববাড়ি কদম্ব কাননে বনদী সতী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে সকলে গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দিনজনে রাজ্য পায় তব কি পাবালে দয়া করো এবে মোরে ওগো কমলে। দয়াময়ী কেমন করি অধম তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাত বিপদ নাশিনী দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এইরূপে সব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হইলা সাধু প্রণমিলা সে স্থানে। প্রতন্ত সাধুবর করিলা প্রণাম বোধে সংকল্প করিয়া আসি নিজ ধাম। বলে সাধু গৃহিণীরে লক্ষ্মীপদ সহ সবে মিলি করইয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধুগণ ভক্তি মনে করে তারা বোধ আচরণ। ভক্তাধীন নারায়ণী হইয়া সদাই নাসিলা সাধুর ছিল যত বিঘ্ন চায়। দেবীর কৃপায় পূর্ণ আর বধুগণ তাই দ্রুত দূরে গিয়া নিরাপদ হন। সপ্ততুরী উঠে বসে জলের ওপর আনন্দ পুনিত হল সাধুর অন্তর। মিলিত ভাতেরা পূর্ণ আর বধুগণ সাধু সংসার শান্তিনিকেতন। এইরূপে মতলোকে ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার। এই ব্রতে যে রমণী করে এক মনে লক্ষ্মীর কৃপায় তার বারে ধনে জানে। অপুত্রের পুত্র হয় নিধনে ধন ইহলোকে সুকান্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর যার ভাবে সব দুঃখ হয় দূর। যে ব্যাপারে যে বাসনে যে বারাকে ঘরে লক্ষ্মীর বটেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি সপার যেই জন করে অভাব হয় না তার লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন ভক্তি করে বর্জাচ্ছে যাহা নয় মন। শীতিতে সিন্ধু দাও সব মিলে লুদুনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যারা নয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করবে যে তার যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী ক্ষীর সম্ভবা দেবী জগৎ পালিনী। অগতির গতিমতা তুমি নারায়ণী দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী। ভগৎ বাসলা দেবী সত্য স্বরূপিণী হরিপ্রিয় পদসোনা ভুবর হারিণী। চঞ্চলা কমলামগ তিলক তায়নী প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। বড়দাদা তুমি মাতো দারিদ্র নাশিনী কৃপা করো নিবারণে স্থিতা ভায়নী। শ্রী শ্রী লক্ষ্মী দেবী ব্রতকথা 5 সমাপ্ত।